আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে আসলাম আপনাদের একটা জিনিস দেখানোর জন্য। সেটা হচ্ছে যে একটা ফ্রিজ আমি কিনছি অলরেডি। তো সেই ফ্রিজটা মানে কিনছি তো নষ্ট বলতে কি যে বলছে যে ওপরে মানে পানাসনিক ফ্রিজটার নিচের সাইডে ডিপ আর ওপর সাইডটা নর্মাল। তো বলছে যে ফ্রিজটার নিচে ঠান্ডা হয়, ওপরে ঠান্ডা হয় না। তার মানে যে ওর একটা সেট বারাং থাকে আর কি, সেন্সার, টাইমার, হিটার। তো সেই ফ্রিজটাকে আমি এখন দেখবো যে আসলে ফ্রিজটা কি নষ্ট হয়েছে এবং সেটা পাল্টে দিব, দিয়ে তারপরে সেটা চালু করে রাখবো। তো আপনারা সবাই ইনশাল্লাহ সাথে থাকবেন, হানিফ ইলেকট্রিক চ্যানেল এবং পেজের সাথে থাকবেন। পেজ ফলো করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফলো করে দিয়ে থাকেন, সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন তো আপনাকে ধন্যবাদ। আর যদি না করে দিয়ে থাকেন অবশ্যই ফলো করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে আরও 10জন লোক দেখতে পারে। অনেক ভিডিও আপনারা ইনশাল্লাহ দেখছেন, আপনারা অনেক ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করছেন। তো আমার ভিডিওটা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই আপনাদের উপকারে আসতে পারে। তো যাই হোক, আর কথা বাড়িয়ে লাভ নেই। তো দেখি ওটাকে আগে, এটা কি নষ্ট হয়েছে। তো আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। ভিডিও শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। তো চলেন দেখে আসি। এই যে ফ্রিজটা হচ্ছে এটা, এই যে প্যানাসনিক নাম, উপরের সাইডটা ডিপ। এই যে ফ্রিজটা কত সুন্দর, ফ্রিজটা অনেক সুন্দর। ফ্রিজটা ঠিক করবো ইনশাল্লাহ। আর নিচের সাইডটা হলো ডিপ। এই যে ডিপের যে বারাংটা বার করে রাখছি, তার কারণ এটা ঠিক করার জন্য। এটা আমি এখন খুলবো, ঠিক করব এবং কি নষ্ট আছে সেটা আপনাদের দেখাবো। অবশ্যই আপনারা সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এদিকে আমি, এই যে আপনারা দেখলেন আমি খুব সহজে খুলে নিলাম। তো এটা সমস্যা হচ্ছে যে এই যে এখানে যে হিটার আছে, এই যে এটা হলো হিটার। হিটার ঠিক আছে, হিটারের সমস্যা নাই। তো এখন আমাকে দেখতে হবে এখানে একটা সেন্সার আছে, সেন্সারটা কি ঠিক আছে কিনা। তবে আমার মনে হয় যে সেন্সারটা ঠিক নেই। তার কারণে সেন্সার যদি ঠিক থাকতো তাহলে ফ্রিজটা অবশ্যই চলতো। যেহেতু ফ্রিজওয়ালা বলছে যে উপরে নিচে ঠান্ডা হয়, উপরে ঠান্ডা হয় না, তার মানে যে এখানে সেন্সার নষ্ট হয়ে গেছে। তার কারণেই এটা অবশ্যই এই সেন্সার এই ফ্রিজের না। তার কারণ যে এই ফ্রিজের সেন্সার হলো অন্য সিস্টেম, আর এটা হলো এই সেন্সার হলো স্যামসাংয়ের। এই সেন্সার হলো স্যামসাং ফ্রিজের। তো এই সেন্সারটাকে আমি চেঞ্জ করে দেবো, দিয়ে এটাকে চালু করে রাখবো। রাখার পরে দেখবো যে এটা কীরকম চলে। আর সেই ভিডিও আপনাদেরকেও, এই যে
এই সেন্সারটা হলো ইউনিভার্সাল, মানে এই সেন্সারটা এই যে দেখেন আমি আপনাদের দেখাই দিচ্ছি। এই যে ন্যাশনাল ফ্রিজ থার্মোস্টার, মানে এটা ন্যাশনাল বা পানাসনিক ফ্রিজে এটা লাগানো যায়, সমস্যা নেই। তো আমি এটাকে এখন লাগিয়ে দিব, দিয়ে দেখবো যে অন করে দিয়ে রাখবো যে কীরকম চলে। তারপরে ইনশাল্লাহ আপনাদেরও দেখানোর চেষ্টা করব যে ফ্রিজটা ঠিকঠাক চলতেছে কিনা। যদি সেন্সার লাগানোর পরে ফ্রিজ ঠিকঠাক চলে, তারপরে এই ফ্রিজটাকে আমি বিক্রি করে দেবো ইনশাল্লাহ। আর ঠিক চলবি, তার কারণ যে এই সমস্যার সেন্সারের জন্যই হয়ে থাকে। আমি আমার প্রফেশনাল লাইফে যত দেখছি, এই সেন্সার, থার্মোস্টার বা হিটার এগুলোর কারণেই হয়। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন আপনাকে ধন্যবাদ। এই দুটো তার আমি লাগিয়ে দিলাম। এখন এই দুটো তারে আমি সুন্দর করে টেপ দিয়ে দেবো যাতে পানি না ঢোকে। যেহেতু এটার সাইডটা হলো বরফের সাইড, মানে এখানটায় ভেতর সাইডটা বরফ ধরে, সেহেতু ভালো করে টেপ পেঁচতে হবে যাতে পানি না ভরে। আবার এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যে যদি এখানে যে কোনো তারের জয়েন্টে যদি পানি ঢোকে, তাহলে আপনার ফ্রিজের বডি কারেন্ট হয়ে যেতে পারে। মানে যখন ওই ফ্রিজে লাইন দিবেন, দেওয়ার পরে দেখবেন যে বডি টেস্টার দিলে জ্বলে। আমি আমার লাইফে অনেকটা দেখছি এরকম, ওই তারের জয়েন্ট ঠিক মতো না হওয়ার কারণে ওই কারেন্ট হয় আর কি। যাক, সেন্সারটা আমি পাল্টে দিলাম। আর হিটারটা ঠিক আছে, হিটারটা পাল্টানোর দরকার নাই। তো এখন এটাকে আমি সেটিং করে দেব। তো যাই হোক, এটাকে আমি সেটিং করে দিছি, ভিতর সাইডটা সুন্দর করে সেটিং করে দিছি। তো আর কাভার এখন লাগাইলাম না, তার কারণ যে এটাকে আমি আজকে অন করে রাখবো। আজকে অন করে রাখবো কালকের দিন পর্যন্ত, তাহলে আমি বুঝতে পারবো যে এটা আসলেই ঠিক হলো কি না। তো এখন এটাকে আমি অন করে দিব। আপনারা তারপরে কীরকম ধরনের ঠান্ডা হয় সেটাও আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এখন আমি অন করে দিই। তো এটাকে আমি অন করে দিছি, এই যে অন করে দিছি। এখনও ঠান্ডা আসেনি, তবে একটু দেরি হবে আর কি। এই যে ঠান্ডা আসতেছে। এই যে পাইপটা সাদা হয়ে গেছে, কত সুন্দর। এভাবে পুরোটাই ঠান্ডা হবে। পুরোটাই ঠান্ডা হওয়ার পরে তারপরে যে ঠান্ডা মানে নিচ সাইডটায় বরফ জমবে আর কি। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা দেখলেন যে কোন সমস্যা হলে, মানে ভেতর সাইডটা যদি আইস ধরে বুক হয়ে যায়, তাহলে কি সমস্যা মানে সমস্যা হলে সেই সমস্যাটা হয়। তো সেটাই আপনাদেরকে আমি দেখালাম। তো আপনারা ভিডিও দেখে কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে যাবেন, এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আর হানিফ ইলেকট্রিক চ্যানেলের সাথেই থাকবেন, পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন পরবর্তী ভিডিও আসা পর্যন্ত। আসসালামু আলাইকুম।